আসলে এটাই যে না কেমন আপনি কেমন দেন এই যে এটাগুলো দিয়ে দিলাম। এই যে আমরা এখন ঈদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ দিয়ে দিই। হ্যাঁ এই যে ঢাকাটা লক করে দিলাম বসায়া। ও রে এটা তো শেষ মনে হয় কাহিনী খতম। 5 সেকেন্ড হচ্ছে দেখেন পাউডার হয়ে গেছে পুরা পুরা দেখি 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 এই যে দেখেন সাইডে কিন্তু আছে এই যে আচ্ছা ঠিক আছে আমরা এখন ফ্রেশ দেখবো ফ্রেশ গুড়া ফ্রেশ ইটের গুড়া ফ্রেশ জুসার দেখি ফ্রেশ মশলা গুঁড়া দেখি আজকে দেখবো ফ্রেশ এটা এই আল্লাহ চিন্তা করেন দেখছেন না ভাই আসলে আসলে কি করবো দেখছেন কিচ্ছু হইব না এটা আনব্রেকেবল ভাঙলে আমার এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবার ভাই বলে দেখুন না ক্যাচিং কিন্তু এটা আলাদা একটা ঠিক আছে আচ্ছা আচ্ছা এখানে থাকবে ক্যাচিংটা লাগানো এটা দেখতে জাস্ট সোয়াপ এটা আচ্ছা অনেকে মনে করে ভাই হয়ে গেছে ভাই ক্যাচিং লাগান জগ কিন্তু কিচ্ছু হয় না এটা জাস্ট সোয়াপের জন্য দেওয়া একটা এখানে চাপ দিবেন লক হয়ে যাবে ঠিক আছে ছাকতে হবে না আপনার আপনি ফিল্টারটা এখানে বসায় দিবেন সুন্দর করে খাঁচে খাঁচে এটা মাঝখানে কল বসায় আপনি এখন কমলার পিসগুলো মাঝখানে দিয়ে দিবেন ঢাকনাটা সুন্দর করে লক করে দিবেন আচ্ছা লক করে দিলেন লক করে দিয়ে আপনি এখন জুস করেন খুব সুন্দর ভাবে আগে ঠিক মতো ওয়ালাইকুম আসসালাম আপু কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কি অবস্থা বলেন আজকে তো গান গাইতে মন চায় ভালোবাসি বড় ভালোবাসি যে ব্যান্ডটা নিয়েছি আজকে আচ্ছা আচ্ছা ভালোবাসার লাল কালার ওরে বাবা বাংলার ইতিহাসে প্রথম নিয়ে আসছে নিয়ামা ব্র্যান্ডের 800 ওয়াট এবং অরিজিনাল কপার কয়েল আচ্ছা অন্যান্য ব্লেন্ডারের যে 2000 ওয়াট তার চেয়ে পাওয়ারফুল এটা তার থেকেও পাওয়ারফুল আমরা বুঝবো কেমনে বলেন আজকে এখানে এটা রাখছি ঈদ ভাঙা ঈদ ভেঙে দেখাবো আজকে ঈদ ভাঙা দেখাবে এই যে এটা টুকরো রাখছি ওটা টুকরো রাখছি এটা সিরিয়াসলি ভাঙবেন সিরিয়াসলি ভাঙবো আজকে এটা কি ঈদ আর এটা কিন্তু গ্রাইন্ডার না আপু এটা ব্লেন্ডার গ্রাইন্ডার সব সহ সবাই আজীবন ইউজ করছে 3 পিসের ব্লেন্ডার এটা হচ্ছে আপনার 4 পিসের 4 জারের এটার মধ্যে আপনি ফ্রেশ জুস করতে পারবেন আদা রসুন পেঁয়াজ করতে পারবেন কাঁচা মাংস কিমা করতে পারবেন চালের গুঁড়া ডালের গুঁড়া ধনিয়া জিরা দারচিনি যা আছে আল্লাহর দুনিয়ায় হালাল খাবার সব করতে পারবেন সব 800 গুঁড়া এটার মধ্যে একটা হেভি ব্লেন্ডার নিয়ে আসছি আজকে কি তেলে গুঁড়া হবে 100% এটার মধ্যে হইব তার আগে ব্র্যান্ডটা বলি আপনাদের হ্যাঁ অবশ্যই এই যে আপু ব্র্যান্ড এটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ড নিয়ামার অনেকগুলো মডেল আছে এটা হচ্ছে রেড বুল প্রো সবচেয়ে আপডেট প্রো এবং এটা আপনার 100% কপার কয়েল আচ্ছা এখানে লেখা আছে মোটরের গায়ে খুলে দেখা একদম প্রয়োজনীয় সমস্যা নেই 100% কপার কয়েল এবং 800 ওয়াট পাওয়ারফুল মোটর 1 বছরের মোটরের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন গ্যারান্টি 1 বছরের মোটর জ্বালা আনতে পারে যদি মোটর দেব চেঞ্জ করে 5 বছর সার্ভিস ফ্রি পাবেন আপনারা ওকে 5 বছর সার্ভিস ফ্রি জগ থাকবে 4টা আচ্ছা এটার মডেলটা হচ্ছে আপনার 130 এল শেপ আর অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে যদি নিতে চান যারা অবশ্যই তো এটা যে জগটা আছে সর্বপ্রথম যে নরমালি ব্লেন্ডারগুলো হয় আপনার জগ হয় কিন্তু 3টা একটু চাপায়া দেই জগ হচ্ছে 3টা নরমালি যে ব্লেন্ডারগুলো হয় এই 3টা হয় জগ একটা জুস করার জন্য আদা রসুন পেঁয়াজ একটা কিমা করার জন্য ড্রাই করার জন্য আর এটার মধ্যে জগ 4টা করছে একটা হচ্ছে ফাইবারের এটা আনব্রেকেবল এটার মধ্যে আপনি আইস শক ক্রেশ করতে পারবেন চাইলে বরফ গুঁড়া করে করতে পারবেন জগটা কতটুকু হেভি এটা কিন্তু জুসার হ্যাঁ জুসার জুস করতে পারবেন এটাতে আপনারা লাচ্ছি করতে পারবেন যে ব্লেডটা দেখেন না কত হেভি আপনার বরফ সামুরাই ব্লেড 6 কাটারের ব্লেড দেখেন না বাবা রে ধার আছে তো ভালো এবং যে জগটা আছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যাক্রিলিক ফিল্টার সহ আচ্ছা এই জগটা কি করুন বলেন তো এখন আসার দিয়ে একটা না ভাই আসলে কি করব দেখছেন কিচ্ছু হইব না এটা আনব্রেকেবল ভাঙলে আমার এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবার ভাই বলে দেখুন না ক্যাচিং কিন্তু এটা আলাদা একটা ঠিক আছে আচ্ছা আচ্ছা এখানে থাকবে ক্যাচিংটা লাগানো এটা দেখতে জাস্ট সোয়াপ এটা আচ্ছা অনেকে মনে করে ভাই হয়ে গেছে ভাই ক্যাচিং লাগান জগ কিন্তু কিচ্ছু হয় না এটা জাস্ট সোয়াপের জন্য দেওয়া একটা এখানে চাপ দিবেন লক হয়ে যাবে ঠিক আছে আচ্ছা এই দেখেন এটা লক হয়ে যাবে ঠিক আছে এই যে সম্পূর্ণ আনব্রেকেবল আপনার বরফ সবগুলো এটার মধ্যে জগ কখনো ফাটবে না অ্যাক্রিলিক ফাইবার এটা হেভি কোয়ালিটি আপনি মনে করেন ফ্রেশ জুস করবেন যে ফলগুলো আপনার কমলা মালটা গাছ থাকে ছাকতে হবে না আপনার আপনি ফিল্টারটা এখানে বসায় দিবেন সুন্দর করে খাঁচে খাঁচে এটা মাঝখানে বসায় আপনি এখন কমলার পিসগুলো মাঝখানে দিয়ে দিবেন ঢাকনাটা সুন্দর করে লক করে দিবেন আচ্ছা লক করে দিলেন লক করে দিয়ে আপনি এখন জুস করেন খুব সুন্দর ভাবে আগে ঠিক মতো বসায় লক করে নেবেন লক করে বাস দেন আপনি জুস করেন এখন ছাপাটা মাঝখানে রস চলে আসবে এই এক স্পেশালি জগ দেওয়া এটার মধ্যে ঠিক আছে
আর যেটা নরমালি যে জগটা আপনার স্টিলের বড় জায়গা আছে 1.5 লিটার ক্যাপাসিটি, 1.5 লিটার কিন্তু হ্যাঁ বিশাল বড়। এটা কিন্তু 6 কাটার ব্লেড দেখেন আপু, 6টা কাটা, 6টা কাটে এবং কি জগটা আপনার অরিজিনাল স্টেনলেস স্টিলের। জগ মজে কাট ডিসকার এবং চেঞ্জ করে দিব, গ্যারান্টি আছে, পিওর স্টিলের। এই দেখেন এটা যে ম্যাগনেট, এই দেখেন নিচে ম্যাগনেট, এটা এই দেখেন নিচে পিওর স্টিলের। স্টিলের জিনিসে কখনো চুম্বক ধরে না আর কখনো মরিচও আসবে না, কাঁটা নষ্ট হবে না, ঠিক আছে। আচ্ছা এটা থাকছে কত লিটার ভাইয়া বললেন? 1.5 লিটার ক্যাপাসিটি, 1.5 লিটার ক্যাপাসিটি। তারপরটা কত লিটার? তারপরটা হচ্ছে আপনার 1 লিটার, 1 লিটার ক্যাপাসিটি। তারপরটা হচ্ছে আপনার 500 ml আর কি, হাফ লিটার। আর এটা আচ্ছা। কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার মধ্যে আপনার হ্যান্ডেল আছে, ধরার হ্যান্ডেল আছে, অনেক জায়গায় থাকে না, কিন্তু থাকে না হ্যান্ডেল, ছোটর মধ্যে হ্যান্ডেল দেওয়া আছে। আর এটা আপনার সম্পূর্ণ লক সিস্টেম, আপনি যাই করবেন এখানে বসায়া সুন্দর করে লক করে দিবেন, আপনার কিছু করতে হবে না, এটা একবারে ইজি, ঠিক আছে। ধরাও লাগবে না, এটা লক সিস্টেম, ঠিক আছে। আচ্ছা এখন এত কথা বলছেন, অনেক কথা বলছেন সেন্টু ভাই, এখন একটু কাজ করেন, একটু কাজে আসি আমরা। কাজ করার আগে দেখবেন এর কোয়ালিটিটা কি রকম, সেটাই আমি বলতেছি, কাজ করার আগে। এটা কিন্তু সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই দেখেন অটোমেটিক সার্কিট, দেখেন তো, দেখা যায় কি দেখেন, বুঝছেন ভিতরে তামা দেওয়া আছে, দেখেন, দেখা যায় কিন্তু ভিতরে দেখা যাইতেছে তামা, এই যে ভিতরে তামা। এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনার যদি ওভারলোড হয় সার্কিটটা পড়ে যাবে, মোটর কখনো নষ্ট হবে না, ঠিক আছে। এখন দেখাই আপনাদের যে এটা কতটুকু পাওয়ারফুল। এখন দেখো আমরা কথা এবং কাজে মিল আছে, বড় বড় ইটাগুলো দিয়ে দিলাম। আর আমি দেখলে এটা ইট কিনা কামড় দিবেন না, কামড় দিব না, এখানে এই যে দেখেন আসলে এটা, এই যে না কামড় দিবেন, আপনি কামড় দেন, এই যে ইটাগুলো দিয়ে দিলাম। এই যে আমরা এখন ইট দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিই, হ্যাঁ এই যে ঢাকাটা লক করে দিলাম, বসায়া সেন্টু ভাই বুঝছেন, যদি না হইছে না হইলে আছে ভাঙালাম, না। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কয় সেকেন্ড টাইম দেখেন, ঠিক আছে। ও রে, এটা তো শেষ মনে হয়, কাহিনী খতম। কয় সেকেন্ড হচ্ছে দেখেন, পাউডার হয়ে গেছে পুরা দেখি। এই যে দেখেন সাইডে কিন্তু আছে, এই যে আচ্ছা ঠিক আছে, আমরা এখন ফ্রেশ দেখবো, ফ্রেশ গুড়া, ফ্রেশ ইটের গুড়া, ফ্রেশ জুসার দেখি, ফ্রেশ মশলা গুঁড়া দেখি, আজকে দেখবো ফ্রেশ ইটা। এই আল্লাহ, চিন্তা করেন, দেখছেন একবারে পাউডার হয়ে গেছে। হাই দেখেন ইটের গুঁড়া কিভাবে হয়েছে, শক্ত যে ইট ভাই, বাসা বাড়ি ইট ভাঙতে হামাল লাগে, বুঝছেন আপা। আপনি এই ব্লেন্ডারে ভাঙতে মানে বুঝে নিতে, আপনি সব কাজ করতে পারবেন আপনার মধ্যে। মানে এখন আর কোনো আমি সাউন্ড করব না, সব কাজ হবে, সব এখন আর কোনো কথাই হবে না, যেহেতু এটার মধ্যে ইটের গুঁড়া হয়ে গেছে। পাওয়ারফুল একটা ব্লেন্ডার দেখাচ্ছে আজকে মায়ের দোয়া ট্রেডার্স থেকে, সেন্ট টু ভাই। বলেন পাপা, আর কিছু কোয়া দরকার আছে? না কিছু নাই ভাই, আর কিছু বলবো না। কিনলে আপনার আল্লাহর দুনিয়ায় সব ধরনের মশলা করতে পারবেন এটার মধ্যে, অবশ্যই। জগ থাকবে 4টা, 1 2 3 4, ঠিক আছে। আর এটা যদি গ্যারান্টি কথা আমি আগে বলছি, আমরা বলে দিই এটা 1 বছরের ফুললি মোটর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 1 বছরের মধ্যে মোটর জ্বালায়া পুরো আনতে পারেন, চেঞ্জ শুধু একটা দেব। আর যে অরিজিনাল ইন্ডিয়ান, এই দেখেন অন্যান্য ব্র্যান্ডের খোদাই করে লেখা, এখানে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, কোডের গায়ে লেখা মেড ইন ইন্ডিয়া, এই যে মেড ইন ইন্ডিয়া কোডের গায়ে লেখা আছে। এই দেখেন আইএস সাইট এবং আপনার কোড নাম্বার সব দেওয়া আছে, কিন্তু কিছু দেওয়া আছে, ঠিক আছে। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট এগুলো, ঠিক আছে। আর যেহেতু বারকোড দেওয়া আছে ভাই, হ্যাঁ এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোনো চিন্তা নেই আপনাদের, এবং খোদাই করে প্রতিটা লেখা আছে। তো আপনারা গ্রাইন্ডার না কিনে, ব্লেন্ডার না কিনা, এই একটা ব্লেন্ডার কিনবেন, এখানে সব কাজ করতে পারবেন। ব্লেন্ডার কিনে সব এটার মধ্যে জুসারের কাজও হয়ে যাবে, সব ফ্রেশ জুসও করতে পারবেন, ঠিক আছে। যখন ফ্রেশ জুস করতে পারবেন আপনি। আচ্ছা, তো এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস, সঙ্গে একটা জিনিস ফ্রি আছে, এই একটা বুশ দেওয়া আছে ফ্রি স্পেয়ার। আচ্ছা, যদি বুশটা নষ্ট হয়ে যায়, এই যে অনেকে দেখা যায় মিসআন্ডারস্ট্যান্ডিং, যারা প্রথম অবস্থায় ইউজ করা হয়েছে, প্রথম অবস্থায় ইউজ করতে গেলে আপনার অনেকে বুশগুলো নষ্ট করে ফেলায়, ওই ক্ষেত্রে একটা বুশ স্পেয়ার ফ্রি দেওয়া আছে ব্লেন্ডারের মধ্যে, ঠিক আছে। আর এটা যে প্রাইস, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দেব ইনশাআল্লাহ। এটা রেগুলার প্রাইস আমরা খুচরা বিক্রি করি 6,500 টাকা, ওই প্রাইস নিচ্ছি না। যেই প্রাইসে আমরা মার্কেটে হোলসেল দেই, সাপ্লাই দেই, ওই প্রাইসে রাখবো আজকে আমরা। এটার প্রাইস অনলি 5,200 টাকা। এটা কিন্তু ধামাকা প্রাইস, মাত্র 5,200 টাকা, মাত্র 5,200 টাকা। আপনি যেখানে যাবেন আল্লাহর দুনিয়ায় মার্কেটে, এটার প্রাইস কিন্তু আপনি সবাই কিন্তু 6,200 টাকা দিয়ে। ভাই একটা ফ্রিজারের ইয়ে তো আমরা 7,000 8,000 নরমাল এটা 4 জগ, আমি কি বললাম যে যেই প্রাইসে আমি মার্কেটে হোলসেল করি, ওই প্রাইসে দিচ্ছি আজকে আমি মাত্র 5,200 টাকা। মাত্র 5,200 টাকায় নিয়ে আমার একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, একদম রেড
ফুল প্রো সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার 800 ওয়াট, ঠিক আছে 800 ওয়াটের এক বছরের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে, আর 5 বছরের ওয়ারেন্টি। আর যারাই নেবেন অবশ্যই দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আচ্ছা, থানা পর্যায়ে হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন ওই ক্ষেত্রে আগে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টটা দেখে পে করে দিবেন। ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। ঢাকার মধ্যে 200 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 250 টাকা ডেলিভারি চার্জ। যারা শোরুমে আসতে চান, শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট। নিউ সুপার মার্কেট আমি একটু বলে দিচ্ছি ভাইয়া, এটা হচ্ছে মায়ের দোয়া ট্রেডার্স দোকানের নাম, আর দোকান নাম্বার হচ্ছে 69 নিউ সুপার মার্কেট নিচতলা। গলি নাম্বারটা উল্লেখ করবেন এখানে আসলে, যদি আপনারা সরাসরি আসেন, কারণ এখানে অনেক বড় একটা মার্কেট আপনারা খুঁজে পাবেন না। গলি নাম্বারটা হচ্ছে 16 নিউ মার্কেট ঢাকা 1205, আর নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, যাতে ভাইয়াদের সাথে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। আর যদি এখানে আসেন তাহলে সরাসরি আপনারা কিন্তু সেন্টু ভাইয়ের পেয়ে যাবেন আমাকে, ঠিক আছে। আর অবশ্যই আপনারা যারা বাসায় বসে কিনবেন স্ক্রিনশট দিবেন আমাদের ইমোতে, অবশ্যই সুবিধা হবে। তাহলে জেলা, শহর, থানা লেভেল, মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, থানা পর্যায়ে, গ্রামে ঢুকে না। আচ্ছা, থানা পর্যায়ে যাবেন, হোম ডেলিভারি পাবেন আপনারা। আচ্ছা, থানা পর্যায়ে যদি আপনারা চান যে বাকি টাকা দেওয়ার আগে আপনারা প্রোডাক্ট চেক করে টাকা দিবেন, তারপর আচ্ছা আচ্ছা প্রোডাক্টটা ঠিক আছে কিনা ওকে, সেই ক্ষেত্রে একটু ভিডিও করে রাখবেন যখন আপনারা কুরিয়ারে নেবেন জিনিসটা। অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো সেন্টু ভাই ইটের গুড়া দেখে ফেলছি, আমারও বিশ্বাস হয়ে গেছে। না আর কিছু না ভাই, আমার বিশ্বাস হয়ে গেছে। তো আমরা এখন বিদায় নিই তাহলে। ওকে আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, ধন্যবাদ।